আজকে একটা অনুষ্ঠান বাড়ি নেমন্তন্ন ছিল, কি কি খেয়েছি দেখে নিন। ফার্স্টে খেয়েছিলাম শাক ভাজা, তারপর খেয়েছিলাম মাছের মাথা দিয়ে মুগ ডাল, আমাকে ইয়াব্বর একটা কাতলার মাথা দিয়েছিল, তারপর এঁচড় চিংড়ি থেকে বেছে বেছে শুধু চিংড়িগুলো নিয়েছিলাম, আমার চিংড়িটাই ভালো লাগে। তারপরে নিয়েছিলাম ইয়াব্বর একটা কাতলা কালিয়ার পিসটা দেখুন হেভি ভালো ছিল আর ভীষণ টেস্টি ছিল। আর কাতলা কালিয়ার গ্রেভি দিয়ে মেখে ভাত খাওয়ার পর, মাছ খাওয়ার পর চলে আসলো পাঁপড়, চাটনি, 4টে মিষ্টি দিয়েছিল আমাকে। আমি তো খেতেই পারিনি, আর খেয়েছিলাম লাস্টে দই।